এই সময় যে কোনো ওষুধ সহজে গ্রহণ করা যায় না, তাই এই সময় অনেকে ঘরোয়া প্রতিকারের খোঁজ করেন, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ভ্রূণ এবং মায়ের উপর পড়বে না। তাহলে চলুন দেখে নেওয়া যাক গর্ভাবস্থায় সর্দি কাশি হলে আপনি কোন ঘরোয়া প্রতিকারটি বেছে নেবেন। তবে ভিডিওটি শুরু করার আগে কিন্তু আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ। দেখুন মায়েরা, আপনাদের জন্য আমি কিন্তু যথাযথ চেষ্টা করি উপযুক্ত কোনো তথ্য আপনাদের কাছে তুলে ধরবার, যাতে আপনারা ঘরে বসেই কিছুটা প্রতিকার এবং সচেতন থাকতে পারেন। তাই আপনাদের যদি এই ভিডিওটি দেখে ভালো লাগে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও আপনাদের অনেক প্রশ্ন বা মতামত থাকতে পারে, সবটাই কমেন্ট বক্সে করে ফেলবেন। আর আপনারা যদি এখনও আমার এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। গর্ভাবস্থায় মহিলাদের মধ্যে রোগ প্রতিরোধের ক্ষমতা আগের তুলনায় কমে যায়। এই সময় অনেক সাবধানের সহিত থাকতে হয়, কিন্তু জলবায়ু পরিবর্তনের কারণে বা অন্য কোনো কারণেও সাধারণ জ্বর সর্দির সমস্যা দেখা দেয়। গর্ভাবস্থায় সর্দি কাশি হলে আরও সমস্যাও অস্বস্তি হয়। উপরন্তু এই সময় যে কোনো ওষুধ সহজে গ্রহণ করা যায় না, তাই এই সময় অনেকে ঘরোয়া প্রতিকারের খোঁজ করেন, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ভ্রূণ এবং মায়ের উপর পড়বে না। তাহলে চলুন দেখে নেওয়া যাক গর্ভাবস্থায় সর্দি কাশি হলে আপনি কোন কোন ঘরোয়া প্রতিকারটি প্রথমে বেছে নেবেন। তো প্রথম প্রতিকারটি হলো নারকেল তেল। নারকেল তেলের অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল উৎপাদনের জন্য পরিচিত। উপরন্তু নারকেল গর্ভাবস্থার ক্ষেত্রেও সুরক্ষিত। আপনি বাহ্যিক ও অভ্যন্তরীণভাবে নারকেল তেলকে ব্যবহার করতে পারবেন। গরম জলের সঙ্গে 1 চামচ নারকেল তেল মিশিয়ে পান করুন, কিংবা নারকেল তেলকে গরম করে শরীরে মালিশ করুন। দ্বিতীয় হলো রসুন। সর্দি কাশির ক্ষেত্রে রসুন দারুণ সহায়ক। এর মধ্যে থাকা অ্যান্টিসেপটিক, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল উপাদান সর্দি হওয়ার জন্য দায়ী ব্যাকটেরিয়া ও ভাইরাসের সঙ্গে দারুণ কাজ করে। এমনকি এই উপাদানটি গর্ভাবস্থায় রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতেও, রক্ত চলাচল সচল রাখতে এবং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। সুতরাং গর্ভবতী মহিলারা 1 কোয়া রসুন প্রতিদিন খেতে পারেন। এরপর তৃতীয় উপাদানটি হলো আদা। গর্ভাবস্থায় সর্দি কাশির হাত থেকে রেহাই দিতে সাহায্য করে আদা। এছাড়াও এই উপাদান রক্ত চলাচল সচল রাখতে এবং অন্যান্য সংক্রমণের হাত থেকে শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। গরম জলের সঙ্গে আদা, লেবুর রস ও মধু দিয়ে পান করতে পারেন। অন্যদিকে মধু ও লেবুর রসও গর্ভাবস্থায় সর্দি কাশির হাত থেকে রেহাই দিতে সাহায্য করে। এরপর 4 নম্বর হলো গরম স্যুপ। গর্ভাবস্থায় সর্দি কাশি হলে গরম সবজি ও চিকেনের স্যুপ পান করতে পারেন। এর মধ্যে আদা, রসুন ও পেঁয়াজ দেবেন। এই 3টি উপাদান সর্দি কাশির হাত থেকে রক্ষা করবে এবং সবজি শরীরের ওপর ইতিবাচক প্রভাব ফেলে। গরম স্যুপ পান করলে বসা সর্দিও উঠে আসবে। এরপর 5 নম্বর হলো বাষ্প। গর্ভাবস্থায় সর্দি কাশি হলে গরম বাষ্প নিতে পারেন। গরম জলে লেবুর কোয়া আর 2 ফোঁটা ল্যাভেন্ডার অয়েল দিয়ে স্টিম নিতে পারেন। এতে অনেকটা স্বস্তি পেতে পারেন। তো আজকে এই ভিডিওর মাধ্যমে 5টি উপাদান আপনাদের কিন্তু গর্ভাবস্থায় ম্যাজিকের মতো কাজ করে দেবে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি? অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তাহলে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।